সবাইকে পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা। বন্ধুরা, আজকের টপিকটি হচ্ছে টি এর উচ্চারণ তালব্য হবে নাকি চ হবে। তো তালব্য এবং চ হলেও কখন হবে। তো চমৎকার দুইটি প্যাটার্ন দিয়ে আমরা এটি শিখে ফেলতে পারি। যেমন TION শন, আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্রচুর ওয়ার্ড রয়েছে যেখানে TION এটা শব্দ শেষে থাকে, তার মানে তখন আমাদের উচ্চারণ করতে হবে তালব্য দন্ত ন শন। এবং ইংরেজি ল্যাঙ্গুয়েজে অনেক ওয়ার্ড রয়েছে TURE চার, এটা হলো ওয়ার্ড প্যাটার্ন। আমরা কিন্তু ইউর উচ্চারণ আ শিখেছি, আর এর উচ্চারণ র, ওইভাবে কিন্তু এখানে হবে না। এখানে হবে কি জাস্ট প্যাটার্ন অনুযায়ী। আমি প্রিভিয়াস যে ক্লাসে পড়িয়েছি যে অনেক ধরনের প্যাটার্ন রয়েছে, জাস্ট এখানে দুটি প্যাটার্ন। তাহলে এখানে এক্সাম্পলগুলো কি হলে ক্যাপচার্ট, CAP ক্যাপ, আর TURE চার্ট, NATION নেশন, TION শন, লেকচার, TURE চার,